আজকে রিভিউ করব বাচ্চাদের বেস্ট একটি কাশির ড্রপটিকে নিয়ে। যে ড্রপটি বাচ্চাদের কেমন ধরনের কাশি হলে এই ড্রপটি খাওয়া যাবে ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে রিভিউ করতে চলেছি সিমব্রো এলএস ড্রপ, যে ড্রপটি বাচ্চাদের জন্য। এই ড্রপটি একটি কাশির সিরাপ। কম্পোজিশন কি আছে দেখে নেবো। অ্যামব্রক্সল এবং লিভোসালবুটামল এবং গুয়াফেনিসিন, এটি কম্পোজিশন। এটা একটি সিলিকন ফার্মার ড্রপ। তো যে ড্রপটি বাচ্চাদের কাশির জন্য ইউজ করা হয়ে থাকে, কেমন ধরনের কাশির জন্য বাচ্চাদের এই ড্রপটি ইউজ করতে পারবেন তো সেটি জেনে নেবো। যে সমস্ত বাচ্চাদের দেখতে পাওয়া যায় প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, প্রচুর পরিমাণে বুকে কফ আছে, বুক ঘড়ঘড় করছে, শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, কফ কষে তুলতে পারছে না, কাশতে কাশতে বমন হয়ে যাচ্ছে, কেশে কেশে একদম হাঁপিয়ে যাচ্ছে, চোখে থেকে প্রচুর পরিমাণে জল আসছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই সমস্ত বাচ্চাদের জন্য এই ড্রপটি ইউজ করা হয়ে থাকে। এই যে ড্রপটি, এই ড্রপটি কফ কাশির জন্য ইউজ করা হয়ে থাকে। এই যে ড্রপটি সম্পর্কে যদি আরো ডিটেলসে জানতে চান, ডোজ সম্পর্কে বা বিভিন্ন কিছু, তো অবশ্যই আমার চ্যানেল ফলো করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।